পাশে দেবীরও চরণ নেই। দুর্গা রূপেনাধুনা ত্বং হনিষ্যামি সহানুভা। আমি চিনেছি তোমায় জননী, মুক্তি প্রদানে আগত ত্রিলোক মোহিনী, অসমান ও বিচিত্র যুদ্ধ নীতি। তবে স্মরণ করো সেই প্রতিশ্রুতির কথা, সदैव যেন রাখি তব চরণে মাথা। তথাস্তু। অসম্পূর্ণ হইবে মম সেই বিগ্রহ, যেথায় লঙ্ঘিবে এই প্রথা, ত্রিলোকে অমরত্ব পাইবে তব বীর গাথা। এবে শুলে করিব তব বক্ষ বিতীর্ণ, নিঃসংশয়ে যুদ্ধে হও অবতীর্ণ। সৈন্য চূর্ণ দেখে অসুর ধরিল মহিষ আকৃতি, ক্ষুরাঘাতে সিংহাঘাতে দেবীর সৈন্য ক্ষুণ্ণ অতি। দীর্ঘ নিঃশ্বাসে মহিষ গর্জন করিল, দেবীর সৈন্য উড়িয়া ভূতলে পড়িল। পর্বতমালা সিংহে করিছে খণ্ড খণ্ড, মহিষের মহাবেগে সমুদ্র উদ্যত প্রচণ্ড। অসুরের তাণ্ডব দেখি অমর্ষিত হইয়া, ধরিলেন দেবী এবে রণচণ্ডী কায়া। ক্রুদ্ধ হয়ে দেবী তারে পাশে করে আবদ্ধ, দেহ ছাড়ি তৎক্ষণাৎ সে সিংহ রূপ ধরিল। সিংহ সঙ্গে দেবী সিংহের প্রবল সংগ্রাম, দেবীর অতিঘাতে হলো সিংহের মস্তক খান। সিংহ রূপ ত্যাজি এবার পুরুষ রূপ ধরে, খর্গ চর্ম হস্তে নাকি বোধিবে দেবীরে। ধনুকের ছিলা টেনে স্বরে নিক্ষেপিল, খড়গ চর্ম সহিত দেবী তার বক্ষ ভেদিল। এবারে ধরে আকার বৃহৎ হস্তি, শুন্ডে পেঁচাইয়া মহাসিংহে গরজে মহাবীর। যে ক্ষণে শুন্ড দ্বারা পোষণ করিল, খড়গ কপে হস্তির শুন্ড দেবী বিচ্ছেদ করিল। দেবীর কণ্ঠিতে মহাসুর বিস্তারে নানা কায়া, বিস্তৃত সে মূর্খ যে সম্মুখে মহামায়া। পুনঃ পুনঃ সুরাপানে প্রসারে রক্ত নয়ন, তুরিয়া হইয়া চণ্ডিকা আর্ত হাসে ভীষণ। আপন বলে মত্ত মহিষ গরজে প্রচণ্ড, শৃঙ্গ বলে দেবীর প্রতি গর্ভখণ্ড নিক্ষেপে অসংখ্য। বহুবান আশ্রে দেবী পর্বত করে চূর্ণ, মধুপানে মধুমত্ত ক্রুদ্ধ হংকারে দুর্বহ। গর্জ গর্জ স্খলং মূর্ধা, মধু ইয়াবৎ পিবন মহাময়া ত্বয়ি হতত্রৈব। গর্জ সন্তাসু দেবতা। বোধিদেব মহাবৈরী মহালম্ভে পৃষ্ঠ পরি, দণ্ডায়মান গৌরী। শূলে করে মহিষ মুণ্ড ছেদন, নিঃসৃত রক্তধারা করে মৃত্তিকা ভেদন। অর্ধনিষ্ক্রান্ত হয়ে মহাসুর রণে হয় লিপ্ত, দক্ষিণ পদ্ম সমান্তরাল কেশরী পরিস্থিত। বাম পদের অঙ্গুষ্ঠে অসুরের কণ্ঠ দেশ করিয়াছে আক্রমণ, নাগ পাশে বদ্ধ করে অসুরে করে স্তম্ভন। স্তম্ভিত মহিষেবে শরণাগত নয়নে চায়, দশভুজার শূলাঘাতে প্রাণ এবার যায়।